আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব বাঁধাকপির পকোড়ার রেসিপি। তাই তোমাদের সকলের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার জন্য। বাঁধাকপির পকোড়া বানানোর জন্য এখানে আমি একটা বাঁধাকপি ভালো করে ছোট ছোট করে কেটে ধুয়ে সেটা নুন মাখিয়ে আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পর ভালো করে আমি বাঁধাকপিটা ছেঁকে নিয়েছি। তারপর তাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি লঙ্কা কুচি, তারপর দিয়ে দিয়েছি একটা মতো ডিম, দিয়ে দিয়েছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেব এক চামচের মতো আদা রসুন বাটা, তারপর দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ, দিয়ে দেব হাফ চামচের মতো লবণ। লবণটা এখানে আমি আমার পরিমাণ মতো দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। তারপর আমি তাতে দিয়ে দেবো 3 চামচের মতো কর্নফ্লাওয়ার। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, তোমরা চাইলে অ্যারোরুটও ব্যবহার করতে পারো। তারপর নিয়ে নেব 2 চামচের মতো বেসন। এখন আমি এগুলো খুব ভালো করে মেখে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সবার প্রথমে সাবস্ক্রাইব করে দিও, যাতে অনেক নতুন নতুন ভিডিও তোমরা সবার প্রথমে পেয়ে যাও। বাঁধাকপিটা খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দেব। প্যানটা যেই গরম হয়ে যাবে তখন আমি তাতে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। এবারে যেই তেলটা গরম হবে তখন আমি ওই মাখিয়ে রাখা বাঁধাকপিটা অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এখানে আমাদের গ্যাসটা আস্তে রাখতে হবে, গ্যাসটা জোরে দেওয়া যাবে না। গ্যাসটা আস্তে রেখেই পকোড়াটা ভালো করে ভেজে নিতে হবে। সন্ধ্যাবেলা চায়ের সাথে এরকম পকোড়া খেতে কী কে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি তো ভীষণ ভালোবাসি এরকম ধরনের পকোড়া খেতে, ইভেন আমাদের বাড়িতেও সবাই খুব ভালোবাসে। পকোড়াগুলো কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে আর এক সাইড ভালো করে ভেজে নেব। একটু এপিটোপিট করে ভেজে নিলেই কিন্তু একদম তৈরি হয়ে যায় বাঁধাকপির পকোড়া। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার পাশে থেকো।